কারে আর মন্দ বলি, কারে ভুলে মন্দ বলি, নিজে আমি ভুল মানুষের দলে। আমার ভুলে ভরা জীবন গাড়ি ভুল মবিলে চলে, ভুলে ভরা জীবন গাড়ি ভুল মবিলে চলে। কারে আর মন্দ বলি, কারে ভুলে মন্দ বলি, নিজে আমি ভুল মানুষের দলে। হে ফুলের সাথে সখ্য আমার ভুলে বসবাস, ফুলের সাথে সখ্য আমার ভুলে বসবাস, ভুল মানুষের ছায়ায় করি নিত্য ভুলের চাষ। আমি ভুল প্রতিমায় করি পূজা ভুল পৃথিবী তলে, ভুল প্রতিমায় করি পূজা ভুল পৃথিবী তলে। কারে ভুলে মন্দ বলি, কারে আর মন্দ বলি, নিজে আমি ভুল মানুষের দলে। মরণ খোলা সে তো মেলা আদু। হ্যাঁ,
তা ভাই তোমারে কয়টা দিছিল? দিছিল আর কি, মানুষ মরে গেলে তো তোমার ভালোই লাগে, তোমার আনন্দ মেলাটা ইনকাম হয়। হ্যাঁ কিসে? তাড়াতাড়ি খেয়ে ওঠো, আমি নদীতে যাব। তুমি অন্য কিছু করো নাই? ও সারাদিন হারির গলা ধরে শেষ করতে পারি না, আবার গোসল করুন। মাসের শুরুর টাকা বাকি।
তোমার একটা কথা কই, তুমি এই কামনা ছাইড়া দাও, এই কাম কইরা পোলাপানের ভবিষ্যৎ হইব না। ব্যানসালায় মানুষ কত ইনকাম করে, তোমার কোনো বরকত নাই। আচ্ছা, আমাকে মায়েদের কথাও কি ভাববা না? বাপ দাদার বিড়াটা আসিল বলে রক্ষা, তা না হলে তো রাস্তায় গিয়ে দাঁড়াইতে হইত। মানুষ মরে গেলে কত কিছু হাজির হয়। আচ্ছা, এই কাম করতে গিয়া তোমার যদি কখনো কিছু হয়ে যায়, তখন আমি ওগো দুজনের নিয়ে কই দাঁড়াবো? হ্যাঁ অত ভাইব না তো, কিচ্ছু হইব না। মানুষের জীবনে মরণ নিচ্ছে বড় বিপদ, আর কিছু নাই। আর এই বিপদে মানুষের যে কামে রাখতে পারতেছি, এরকম কাম তুমি আমার সার্থক হইব না। রুমারে নাকি তুই পছন্দ করিস, তার সাথে নাকি তোর প্রেম ভালোবাসার সম্পর্ক? তোমার কিডা কইছে প্রশ্ন সিরা না, প্রশ্ন হইতেছে কথাটা সত্যি না মিথ্যা? মিথ্যা মিথ্যাই জানি হয়। এই আমদাদের টাকা পয়সার কোনো অভাব নাই, আমার সওয়াল হয় এই ফকির নিয়ে আবুলের মায়ের বিয়ে করবি? আমি কোনোদিন মেনে নেবার পারবো না। আমি তোর শহরে দানের মিল আছে এমন ঘর দেখে বিয়ে দেবো, রাজি তো? তোর এই বাপ এই আমজাদ পাঁচজন বাপের মতো না, একবার মাথায় রক্ত উঠে গেলে না মানুষ খুন করতে আমার বাদে না। হিসাব নিকাশ করে চল, তোর না বলছি গদি দিয়ে বসবি, আমার কথা কানে জানা? তোমার ওই সুদের ব্যবসা আমি করতে পারবো না। কি আমার পরহেজগার ছেলে রে, পাঁচক তো মসজিদে আজান দেয়। এই এই যে এত বড় খাসির মতো হয়েছিস, এই সুদের টাকা খায়া খায়া তার সঙ্গে দেখ দেখ, আমার সুদের টাকার গন্ধ। এই যে এই যে স্যান্ডেল পরে ঘুরে বেড়াস, এটাও সুদের টাকা। আর এই জামা, এটাও সুদের টাকা। গায়ে আতর মাখলে খালি গন্ধই হয়, গুনা মাপ হয় না। পরহেজ করিস, কালকে তো গদিতে বসবি। তুমি
রুমা, ওই রুমা, ওই তুই কি দিন দিন ছোট হইতাছস? কি পোলাপানের লগে খেলোস? হ, তুমি ছোট, আজ বিয়ে হইলে কাল তুমি পোলাপানের মা হইবা, তুমি ছোট। আচ্ছা খাল, তুমি কত? আমি কি খুব বেশি বড় হয়ে গেছি? না, তুমি তো এখনো মায়ের বুকের দুধ খাও। খালা তুমিও, তুমিও আমার লগে মস্করা করো। আচ্ছা খালা, তোমার কাছে কদবেল পাকে নাই? হ্যাঁ পাকছে তো, পাইকা পাইকা বইরা যাইতাছে। কালকে তোমার বাড়িতে গিয়ে কদবেল গাছে উঠবো। কি, তুই গাছে উঠবি? কেন, সেদিন আমি ইদ্রিসকোর কদম গাছে উঠলাম না। তুই পারোসো? আল্লাহ, আব্বার সার দুই দেবো। এ খালা তুমি বসো, এ বুবু আমি গেলাম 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 গেলাম। আবুল একটা পাগল জন্ম দিছে। কই গেছিলা খালা? আর কইস না, গেছিলাম বসিরের বউর কাছে, কয়টা টাকা পাইতাম। আজ দিমু কাল দিমু করে খালি ঘুরাইতেছে। রাত পহেলি কিস্তি, এখনো কিস্তির টাকা পড়তে 50 টাকা বাদ আছে। তুমি একটু বহো খালা, আমি আইতাছি। তোরই অভাবে সংসার, ঘরে আসিল তাই দিতে পারলাম। কি করবো ক, তোর খালুর কদিন ধরে কাম কাজ নাই, অভাব একদম পিছারে না। খালা, অভাব তো জীবনেরই একটা অংশ, অভাব না থাকলে জীবন মানায় না। কি জানি, হায় রে অভাব, যাই রে। ও মানিক ময়না, খেলা শেষ করো মা, খেলা শেষ করো, হাত মুখ ধুয়ে ঘরে আও, ঘরে আও, ঘরে আও। আজ মনটা বড় খারাপ। কালকে লাশটার কথা ভুলবার পারতেছি না, চোখের উপর ভাসছে। আমিও কাল হারায় এক ফোঁটা ঘুমাইতে পারিনি। মানুষের মৃত্যুটা খুব সহজ হয়ে গেছে না? যেমন সহজ তেমন কঠিন, জীবনটা বড় কঠিন। না, জীবন কঠিন না, জীবন সোজা, জীবন সোজা। আমরা মানুষের মধ্যে কিছু কিছু মানুষ আছি যারা জীবনটাকে কঠিন করে ফেলে। নে খাবি এক ঢোক? কেডা, আমি খামু, খাই। আপনার
আমার মনটা আজকে ভালো না। আব্বা আমাদের কথা জেনে গিয়েছে, তুমি চেনো না। তোমার আসল বাদ দিয়ে হইতেছে লাভের টাকা 1250। 1250 টাকা কেন? 1250 টাকা কেন? গেল মাসে আমি আপনার 200 টাকা দিয়া গেলাম, আপনি আমার কাছে পাওনা 1050 টাকা। তুমি মুখে বললি তো হবে না, খাতায় পরিষ্কার লেখা আছে, এই দেখো 12, তারপরে 5, তারপরে 0, তাহলে কত হইলো? 1250। আপনার কথাতে তো হবে না, আমার হিসাব আছে, সমস্ত কিছু বাদশাদ দিয়ে আপনি আমার কাছে পাবেন 1050 টাকা। তোমার টাকা মাইরা খায় কি আমি তাজমহল বানাবো নাকি? তোমাকে সেদিন পরিষ্কার আমি বলে দিছি, তোমার আসল টাকা বাদ দিয়া সুদের টাকা হইতেছে 1250, আর আজকে এসে কইতেছো আমি 200 টাকা বেশি নিছি। বেশি কচ্ছ সে কথা তো কই নে, হিসাবে ভুল ধরতেছো তার মানে কি? আমার ব্যবসা কি নতুন? টাকা নেওয়ার সময় একবার স্যাপ দিয়ে গুনে নাও, আর দেওয়ার সময় দরদ লাগে না? দরদ লাগবে কেন, খেয়ে বসে আছি, দিতে তো হবি। 200 টাকা তোমার কাছে বেশি কিছু না, আমি গরিব মানুষ, আমার কাছে 200 টাকার মেলা দাম। বাবা বাবা বা, দেই উকিলের মতো জেরা করা শিখছো? জেরা করা শিখতে লাগে না, গরিব মানুষের মনে দুঃখ লাগলে এমনি মুখ দিয়ে বাড়ি আসে। তার মানে তুমি কইতে চাচ্ছ আমি তোমার কাছ থেকে টাকা বেশি নিছি? সে কথা তো করছি নে, বাদ দাও, আমারই ভুল হতে পারে। এই ভুল হবে কেন, হিসাব রাখতে পারো না? গরিবের হিসেবের কোনো দাম নাই, যাগো টাকা আছে তাগো কোনো ভুল হয় না, যত ভুল হয় সব গরিবের। তুমি তো একেবারে যুক্তিবিদ্যার মাস্টার হয়ে গেছো। হ্যাঁ, তোমার টাকা ধার দেওয়াই আমার অপরাধ হয়েছে, নেওয়ার সময় কর করা নোট পাও তো, তাই এত রং বেরং কথা বের হয়। শোনো, পরের মাস থেকে প্রত্যেক মাসের টাকা প্রত্যেক মাসে দিবা। আচ্ছা দাও টাকা দাও। আমারে 400 টাকা, তোমার আর থাকতেছে 850, পরের বারে বারে এসে কোনো না তোমার কাছ থেকে বেশি নিছি। আজকে কয় বস্তা আছে রে? দশ দশ দুই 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 তিন
তোমার কাছে কি কয়লা টাকা হইব? টাকা কি করবা? না, লাশটা দাফন করা লাগবো। গরিব মানুষের লাশ। কার লাশ? তুমি চিনবে না, ভিন গায়ের। ওই যে বুড়ি চাষি মারি দেখতেছো, হেরা দেহনের মতো পৃথিবীতে আর পোলা ছাড়া কেউ আসিল না। একটাই পোলা, হেডা আজকা অ্যাক্সিডেন্ট করে মরে গেছে। মানুষের লাশ, লাশটা দাফন করতে না পারলে তো হিয়াল কুকুর দিয়া খাওয়ানো ছাড়া কোনো উপায় থাকবো না, বুঝছো না? আহারে, কিন্তু আমার কাছে তো মাত্র 20 টাকা আছে। 20 টাকা দিয়ে তো দাফন কাফন করা যাইব না। এছাড়া তো আমার কাছে কোনো টাকা নাই। ও আচ্ছা, thank you.
মানে আমার টাকা কি মাং না? তোর বাপ মরার সময় আমার কাছ থেকে দেনা করছিল, সেই দেনা শোধ করা সন্তান হিসেবে দায়িত্ব তোর? কিরে কথা করছিস না কেন? বহুত সময় দিছি, তোর বাপের 40 দিন পর্যন্ত আমি অপেক্ষা করছি, আর আমি একটু অপেক্ষা করবো না। টাকা দে, যা টাকার ব্যবস্থা কর, যা, আর কোনো কথা শুনতে চাই না। বাড়ি থেকে একদম জেলা সদর পর্যন্ত রাস্তায় পড়তে পড়তে গেছে। পুরুষ মানুষ, আমগো বয়সী, দেখতে মাল গাটটা, আর গায়ের রংটা আমার চাইতে একটু সাফা। মরছে কেমনে? ওই জমিনিয়া গন্ডগোল, দাও দিয়ে এমন কোপ দিছে গলা পর্যন্ত নেমে গেছে। প্রথম ধাক্কায় তো আমি লাশটা দেখে ভয় পেয়ে গেছিলাম। শোনো, এইভাবে তোমার একদিন একটা কিছু হয়ে যাবো। আমি তোমার এত কইতেছি লাশটা না কামড়া তুমি ছাইড়া দাও, তুমি আমার কথা শুনতেই আসো না। ওই তোর মুখে এই কথা ছাড়া কোনো কথা নাই,
এক কথা কয়দিন কস, তোর আমি কইছি না এই কাম আমি ছাড়তে পারবো না। তুমি যদি এই কাম না ছাড়ো আমি কিন্তু মানিক আর মনারে নিয়ে যেই দিকে দু সব চলে যাবো। এই জানা তোর বন্ধু রেখেছে কে যা পোলা পানি নিয়ে টানিস কে আবার। হ্যাঁ পোলা পানি কি তোমার একলা? পোলা পানির উপর আমার কোনো অধিকার নাই। দুনিয়ায় এত কাম থাকতে তুমি এই লাশ টানার কাম নাই করবা? কত জনে কত কথা কয় শুনতে আমার ভালো লাগে না। হ্যাঁ তোর তো মানুষের কথা শুনলে মাথা গরম হয়ে যায়। হ্যাঁ ভালো লাগে না। একদিন মাটি ভিতরে হবে ঘর রে মনামার, কেন বান্ধ দালানি ঘর। একদিন মাটি হবে ঘর রে মনামার, কেন বান্ধ দালান ঘর রে মনামার, কেন বান্ধ দালান ঘর। একদিন মাটির ভিতরে হবে ঘর রে মনামার, কেন বান্ধ দালান ঘর রে মনামার, কেন বান্ধ দালান ঘর। প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর সেরে, ধরাধামি সবই রবে তুমি যাবে চলে। প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর সেরে, ধরাধামি সবই রবে তুমি যাবে চলে। বন্ধু বান্ধ বুঝত মাথা পিথা তারা সুত, সকলে হবে তোমার পর রে মনামার, কেন বান্ধ দালান ঘর রে মনামার, কেন বান্ধ দালান ঘর। একদিন মাটির ভিতরে হবে ঘর রে মনামার, কেন বান্ধ দালান ঘর রে মনামার, কেন বান্ধ দালান ঘর। রূপেরই গৌরবে সাজিয়েছ সাজ, সোনা গানা কত কি আর রাজকী পোশাক। রূপেরই গৌরবে সাজিয়েছ সাজ, সোনা গানা কত কি আর রাজকী পোশাক। যেদিন প্রাণ চলে যাবে সব
পরে রবে যেদিন প্রাণ চলে যাবে সবই পরে রবে গায়ে দেবে মার কি নতুন ডিমোনামার কেন বান্ধ দালান ঘর ডিমোনামার কেন বান্ধ দালান ঘর একদিন মাটির ভিতরে হবে ঘর ডিমোনামার কেন বান্ধ দালান ঘর ডিমোনামার কেন বান্ধ দালান ঘর আবার শুরু হয়েছে আমার বিয়ে নিয়ে তোমার কি হবে আমারে দেখলে কি তোমার মুখটা চুলকায় ভাবি এই দুঃখে আমি চলে গেলাম আমি সিদ্ধান্ত নিয়েছি তোরে বিদেশ পাঠাবো
তোর মামার সাথেও কথা হয়েছে, আগামী মাসে একটা বিশেষ ব্যবস্থা হয়ে যাবি। কয়েকদিন পর ঢাকা যায় কাগজপত্র ঠিক করে আসিস, সব ঠিকঠাক থাকলি আগামী মাসেই তোর বিদেশ যাওয়া হবে। আর আপাতত বিয়ে শাদীর ব্যাপার ডপ, বিদেশ তো আসার পর। আব্বা আমি বিদেশে যাব না। ব্যবসায় বসবে না, বিদেশেও যাবা না, তাহলে কি উড়োজাহাজ চালাবা? আব্বা বিদেশে যে আমি থাকতে পারবো না। আব্বা কে নয়া বউ থুয়ে মানুষ বিদেশ যায় না, পাঁচ সাতটা ছেলে মেয়ে থুয়ে মানুষ বিদেশ যায়, তোর অসুবিধা কি? আর তোর তো খালি খালি আপ্পা, তুই পারবি না কে? হ্যাঁ তুই কারো কথা দিছিস? কিরে কথা করছিস না কে? হ্যাঁ হ্যাঁ রুমারে কথা দিস না, তাহলে বিদেশ যাবি না কে? হ্যাঁ শোন, বিদেশ যাওয়ার টাকা কামাবি, ফিরে আসার পর সুন্দর মেয়াদে আমি তোর বিয়ে দেবো, সাত দিন ধরে মাইক বাজাবো, গরু জবাই দিয়ে সারা এলাকার লোকজন খাওয়াবো। আব্বা আমি বিদেশে যাবো না। আব্বা তুই কিন্তু আমার ভালো করে চিনিস, আমি যেই কথা কই সেই কাজই কর। অত্তর লোকের মতো বুধবার যায় কাগজপত্র ঠিক করে আসবে, বুঝা গেছে? জানো আমার বিদেশে যাওয়ার কোনো ইচ্ছা নেই। তুমি এরকম চুপচাপ থাকলে আমার অস্থির লাগে। বাবা কিরকম সে তো তুমি জানো, সবই জানো। তাহলে আমার বাচ্চা মানুষ আমি মুখে দেবো কেমনে?
মানিক মনে রা
আমার সাথে অন্যায় করে কেউ সুখী থাকতে পারে না, তুই জানোস আমার সাথে কত বড় অন্যায় করছে, অনেক বড় অন্যায় করছে আমার সাথে, অনেক বড় অন্যায়। আমার মন গলাবার পারবে না, টাকা দাও আর নাহলে আঙুলে কালি লাগা টিপ দাও। এত টাকা আমি কই পাবো সেটা তো আমার জানার বিষয় না, আমি পাওনাদার তুমি দেনাদার,
আমার টাকা দাও। তা না হলে সহজ বুদ্ধি তো আমি একটা দিছি। আপনারে আমি বাড়ি লেগে দিলে আমি কই থাকবো, কি করবো? তাই বলে তুই আমার টাকা দিবি না? এই তোকে উপকার করে আমার ভুল হয়েছে। সব ঠিক হয়ে যাবে, তুমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে, দেখো সব ঠিক হয়ে যাবে। একটা কাম করবো নাকি? কি কাম? ওই ব্যান করে বিক্রি করে দাও। আমি সুস্থ হয়ে উঠলে আরো গাড়ি কিনে দেব। একবার ওই আবুলের কাছে যাইবা, গিয়ে করে দেখো যদি একটা ব্যবস্থা করতে পারো। আমি আবুল বাইরে কম মতি
Oh!
মানিকের বাপ, মানিকের বাপ, মানিকের বাপ, মানিকের বাপ কত কোনকে কি হইছে তোমার? সকালে আমি জানি, কিন্তু সমাজের লোক যে বোঝে না। Oh!
লাশের মাটি হইব। মাটি হইব, মাটি হইব। কারে আর মন্দ বলি, কারে ভুলে মন্দ বলি, নিজে আমি ভুল মানুষের দলে। আমার ভুলে ভরা জীবন গাড়ি ভুল মবিলে চলে, ভুলে ভরা জীবন গাড়ি ভুল মবিলে চলে। কারে আর মন্দ বলি, কারে ভুলে মন্দ বলি, নিজে আমি ভুল মানুষের দলে। হে ফুলের সাথে সখ্য আমার ফুলে বসবাস, ফুলের সাথে সখ্য আমার ফুলে বসবাস। ভুল মানুষের ছায়ায় করি নিত্য ভুলের চাষ, আমি ভুল প্রতিমায় করি পূজা ভুল পৃথিবী তলে, ভুল প্রতিমায় করি পূজা ভুল পৃথিবী তলে। কারে ভুলে মন্দ বলি, কারে আর মন্দ বলি, নিজে আমি ভুল মানুষের দলে। হে ফুলের সাথে সখ্য আমার ভুলে বসবাস, ভুলের সাথে সখ্য আমার ভুলে বসবাস। ভুল মানুষের ছায়ায় করি নিত্য ভুলের চাষ, আমি ভুল প্রতিমায় করি পূজা ভুল পৃথিবী তলে, ভুল প্রতিমায় করি পূজা ভুল পৃথিবী তলে। কারে ভুলে মন্দ বলি, কারে আর মন্দ বলি, নিজে আমি ভুল মানুষের দলে। হে ভুল নিলামে বিকাই পণ্য ভুলের হাট বাজারে, ভুল নিলামে বিকাই পণ্য ভুলের হাট বাজারে। আবার ভুলের ভানে ভুল করে যাই ভুলের খোলস পরে, চলি ভুলের আশায় ভুল হতাশায় ভুলের মিছিলে, চলি ভুলের আশায় ভুল হতাশায় ভুলের মিছিলে। কারে আর মন্দ বলি, কারে ভুলে মন্দ বলি, নিজে আমি ভুল মানুষের দলে।